হ্যালো বন্ধুরা, ধন্যবাদ। আজকেও আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে একটা রিভিউ ভিডিও দেখাবো। তো আমি আমার নতুন ব্লগ শুরু করার জন্য একটা মোবাইল স্ট্যান্ড কিনেছি, ওয়াটারপ্রুফ, মোটরসাইকেলে অ্যাড করার জন্য। তো এইটার রিভিউ আজকে আপনাদেরকে দিব। আমি দারাজ থেকে ক্রয় করেছি। তো এটা দেখি কেমন হয়েছে, তাই আপনাদের সামনে বক্স ওপেন করব, তারপর দেখব কেমন হয়েছে। তো চলুন আজকে আমরা সেই ভিডিওটা দেখি। তাহলে খোলা যাক, দেখি আমরা। তবে আমি একটু প্লাস্টিকগুলো কেটে নিই। বের হয়ে গেল আমার কাঙ্ক্ষিত জিনিস। তাহলে বৃষ্টির মধ্যেও আমি মোবাইল ব্যবহার করতে পারবো খুব ভালোভাবে। তেমন মোবাইলে কোনো সমস্যা হবে না কোনো রকম। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, অনেক সুন্দর। এর আগে এখানে আরেকটা জিনিস রয়ে গেছে, সেখানে যা কিনেছি সেটার রিসিপ্ট রয়েছে, আমার ঠিকানায় এসেছে। দামটা আমি পরে বলছি। সেট করতে হয়, অনেক সুন্দর জিনিস। এটা এটা সম্ভবত বাইকের হ্যান্ডেলে বা কোথাও ইনস্টল করতে হবে। তো আমার বাইকে আপাতত জায়গা রাখতে, তো এটার জন্য তৈরি করতে হবে। এটা অনেক সুন্দর। দুইটা লক, তিনটা লক, ও তিন পাশে তিনটা লক করলে অনেক ভালো। মোটামুটি অনেক বড় সড়ো আছে। মোবাইল সেট করার জন্য এটা অবশ্যই কেচিং ছাড়া। দেখে আমার অন্য মোবাইল যেটা ব্যবহার করবো সেটা অবশ্যই কেচিং আছে, তাই কেচিং সহ এটা পারফেক্ট হয়ে যাবে। কেচিং থাকলে আশা করি হবে না। সেট করে কথা আমি এখান থেকে কাজ করতে পারছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। একটু ব্রাইটনেসটা মোবাইলে বাড়িয়ে নিই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। খুব সুন্দরভাবে মোবাইল ইউজ করতে পারছি। সেট করি কিভাবে হবে আপনাদের দেখাই। এটা ওপেন করার জন্য আরেকবার দেখাই আপনাদের। এখানে তিনটা লক রয়েছে, বাম পাশে একটা, ডান পাশে একটা এবং নিচের দিকে একটা। তো
রয়েছে, মোবাইল রাখবো বন্ধ করে দিয়ে এখানে এই অংশটা না আমার ক্যামেরার জন্য ব্যবহার করতে পারবো, ভিডিও করতে যদি চাই সেক্ষেত্রে ভিডিও করতে পারবো। আশা করি পরিষ্কার আছে, তাই ভিডিও খারাপ হবে না। সেট আপ করার জন্য আমিও অনভিজ্ঞ, দেখি হয়তো এই অংশটা এখানে দিয়ে এই অংশটা এখানে দিতে হবে, দিয়ে এটা লক করে দিতে হবে। ভালোভাবে লক করতে হবে। লক হয়ে গেছে। আর এই রাবারটা এখানে দিতে হবে, দিয়ে বাইকে যেখানে ইনস্টল করতে চাই সেই জায়গায় দিতে হবে। তো আমার বাইকে সম্ভবত নতুন কোনো জায়গা তৈরি করতে হবে। তো আমি যখন এটা বাইকে ইনস্টল করব, ইনস্টল করার পরে আপনাদেরকে সেই ছবিটা দেখানোর চেষ্টা করব, কিভাবে কোথায় ইনস্টল করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ছিল আমার। তো এখন আসি, এটা আমি দারাজ থেকে ক্রয় করেছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন দারাজের বক্স। খুব সুন্দরভাবে সেলার আমাকে খুব সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে যাতে কোনোভাবে নষ্ট না হয়। এবার আসি এটা প্রাইসের কথা। এটার দাম নিয়েছে, আমি যখন অর্ডার করেছি তখন একটু দেখাই। নাম দেওয়া আছে না, 360 ডিগ্রি রোটেশন ওয়াটারপ্রুফ ফোন হোল্ডার কেস ফর বাইক বাইসাইকেল এটার নাম। তাই এখানে দেখতে পাচ্ছেন 317 টাকা এটার মূল দাম। এটার সাথে যুক্ত হয়েছে এই ওদের ডেলিভারি চার্জ 66 টাকা। এখান থেকে আমাকে 50 টাকা মাইনাস করেছে, তাহলে 16 টাকা। এই 16 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ এবং 317 টাকা, মোট 333 টাকা দিয়ে আমি এটা ক্রয় করেছি। আমার পর্যন্ত আসতে 333 টাকা খরচ হয়েছে। তো সেই টাকা দাম অনুযায়ী প্রোডাক্টটি বেশ ভালো, যথেষ্ট শক্ত এবং টেকসই মনে হচ্ছে। খুব দীর্ঘদিন আমি এটা ব্যবহার করতে পারবো আশা করি, আমার কাছে তাই মনে হয়েছে। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার চ্যানেলে আমি কিভাবে আমার নতুন চ্যানেলকে গ্রো করার চেষ্টা করছি। ভিডিও করার জন্য যে সেটআপগুলি প্রয়োজন, যেমন অ্যাকশন ক্যামেরা, মোবাইল স্ট্যান্ড, যখন আমি বাইক রাইডিং করবো তখন ভিডিও করার জন্য কি কি ব্যবহার করতেছি, সেই সমস্ত কিছুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে সেই প্রথম ধাপ, আমার বাইককে স্ট্যান্ড। আমি যে অ্যাকশন ক্যামেরাটাও ব্যবহার করি সেটাও আপনাদেরকে একটা রিভিউ দিব ইতিমধ্যে, এবং মোবাইল ব্যবহার করছি। পরবর্তীতে আমি এই ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল বাটনটি অন করে রাখুন যাতে আমার পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেয়ে যান, এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন আমি কিভাবে আরো ভালো ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ।